নীল আকাশে উড়ে বেড়ানো শুভ্র সাদা বকের দল আর পানিতে বা গাছে বসে থাকা আঁধার কালো পানকৌড়ি বাংলাদেশের খুবই পরিচিত পাখি। গ্রামেগঞ্জে, শহরে, বিশেষ করে পানির ধারে এই পাখিগুলোকে দেখা যায়। তবে গ্রামাঞ্চলে এদেরকে বেশি চোখে পড়ে। হাওর ও উপকূলীয় এলাকাগুলোতেও বক ও পানকৌড়ি দলের দেখা মেলে। বকের অধিকাংশ প্রজাতি ধবধবে সাদা, আর পানকৌড়িগুলো কুচকুচে কালো। বক ও পানকৌড়ির এই মিলন মেলায় মুখর থাকে পরিবেশ। বাংলাদেশে বকের প্রায় 18 প্রজাতির পরিচয় পাওয়া যায়। বক লম্বা গলা, লম্বা ঠোঁট ও লম্বা পা বিশিষ্ট মিঠা পানির জলাশয়ে মৎস্যভোজী জলচর পাখি। বকের কিছু প্রজাতি আকৃতি ভেদে বগলা ও বগা নামেও পরিচিত। বাংলাদেশে সর্বত্র দেখা যায় কানিবক ও বকের বিভিন্ন প্রজাতি। গ্রামের ধানক্ষেত, জলাশয় ও বিভিন্ন স্থানে কানিবক, ছোট বক এবং গোবক দেখতে পাওয়া যায়। এদের প্রধান খাবার মাছ, তবে এরা ধানক্ষেতের বিভিন্ন ক্ষতিকর পোকামাকড় খেয়ে আমাদের ফসল রক্ষা করে থাকে। জলের পাখি পানকৌড়ি সবার কাছে পরিচিত। বাংলাদেশে বড় পানকৌড়ি, মাঝারি পানকৌড়ি ও ছোট পানকৌড়ি নামে 3 প্রজাতির পানকৌড়ি দেখা যায়। গায়ের কালো রঙের জন্য একে জলের কাক নামেও ডাকা হয়ে থাকে। গ্রামাঞ্চলে পানিউড়ি, পানিকাউর, পানিকাউয়া নামেও পরিচিত। এরা পানিতে সাঁতার কেটে বা ডুব দিয়ে মাছ ধরে। পানকৌড়ির গা ও বুক কালো রঙের। সূর্যালোকে পিঠ থেকে নীলাভ সবুজ আভা বের হয়। গলায় সাদা একটি দাগ থাকে। ঠোঁট সরু আর প্রান্তভাগ বাঁকানো। পা হাঁসের পায়ের মতো খাটো, তবে বেশ মজবুত। পানকৌড়ি ও বক একই গাছে একসঙ্গে কলোনি করে বাস করে। সন্ধেবেলা বক ও পানকৌড়ির খাবার খোঁজা ও বাসায় ফেরার দৃশ্য সত্যিই চমৎকার। পুকুর, দিঘি, হাওর-বাওর, ডোবানালার ছোট মাছ এদের প্রধান খাদ্য। তবে খাদ্যাভাবে ক্রমাগত হ্রাস পাচ্ছে বক ও পানকৌড়ির বিচরণ স্থান। জলাশয় ভরাটের কারণেও হারিয়ে যাচ্ছে
বক ও পানকৌড়ি। এদের রক্ষায় প্রয়োজন গ্রামীণ জীববৈচিত্র্য ও জলাশয় সংরক্ষণ। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় বক ও পানকৌড়ি আমাদের প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ। তাই তাদের রক্ষার দায়িত্ব আমাদের সকলের। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে প্রকৃতি কথার সাথেই থাকুন।